ওয়েলকাম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে দীপক সরকার ফ্রম বেঙ্গলি টেক্সকোয়াড। আর বেঙ্গলি টেক্সকোয়াডের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নিউজ দিতে চলেছি, যেটা আপনাদের অনেক ভালো লাগবে এবং কাজে লাগবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। প্রথম যে নিউজটা আছে সেটা হচ্ছে আমাদের সবার পরিচিত পোস্ট অফিস থেকে, অর্থাৎ পোস্ট অফিসে নতুন একটা ফিচার এখন আনতে চলেছে। আপনারা সবাই জানেন যে লকডাউনের মধ্যে যেসব প্রবীণ নাগরিক ছিল তাদের কিন্তু বাড়িতেই টাকা দেওয়া নেওয়া করেছে, বাট সেটা সাইডে। এখন যেটা করতে চাইছে তারা সেটা হচ্ছে পিপিএফ অ্যাকাউন্ট, অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ড যে অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্ট আপনার বাড়িতে এসেই করে দিয়ে যাবে। অর্থাৎ ডোর স্টেপ ব্যাংকিং আপনি এখন থেকে করতে পারবেন আপনার যে পোস্ট অফিস তার মাধ্যমে। অর্থাৎ যারা চিঠি বিলি করে তারা এখন বাড়িতে আসবে, এসে তারাই আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে বা ফর্ম ফিল আপ করে নিয়ে যাবে, বা পিপিএফ অ্যাকাউন্টে যে আপনি টাকা রাখবেন সেখানে টাকা জমা করবে, বা আপনার যদি কখনো টাকা নেয়ার দরকার পড়ে সেক্ষেত্রে তারাই আপনাকে বাড়িতেই টাকা দিয়ে যাবে। সো এইভাবে ডোর স্টেপ ব্যাংকিং কিন্তু শুরু করতে চাইছে অন্যান্য ব্যাংক বা প্রাইভেট সেক্টরকে কম্পিট করার জন্য পোস্ট অফিস। তো বিষয়টা আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাদের জিও সিম রয়েছে তাদের জন্য একটা কথা বলে দিই, আপনারা ম্যাক্সিমাম লোক কিন্তু প্রিপেড যে সিম সেটা ইউজ করেন, বাট যারা পোস্টপেড ইউজ করে তাদের জন্য কিন্তু একটা নতুন সুব্যবস্থা রয়েছে। অর্থাৎ আপনার যদি মনে হয় যে আপনার একটা পোস্টপেড সিম লাগবে, তো সেক্ষেত্রে আপনি জিওর কাছে যেতে পারেন। জিও আপনাকে এক্সট্রা কিছু বেনিফিট দেবে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। যেরকম জিও যদি আপনি পোস্টপেড নেন সেক্ষেত্রে কম দামে যেসব জিনিস দিচ্ছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল কলিং, রোমিং বেনিফিট, ওটিটি প্ল্যাটফর্ম অ্যাক্সেস দিচ্ছে। আর যেগুলো ফ্রিতে দিচ্ছে সেগুলো হচ্ছে আপনার নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিজনি প্লাস, হটস্টার যে ওটিটি প্ল্যাটফর্মের মতো সাবস্ক্রিপশন সেগুলো আপনাকে ফ্রিতে দিচ্ছে। সো আপনি যদি একবার পোস্টপেড প্ল্যান নিয়ে নেন সেক্ষেত্রে, বা পোস্টপেড সিম নিয়ে নেন সেক্ষেত্রে আপনি এগুলো ফ্রি পেয়ে যাবেন কোনো রকম সমস্যা ছাড়াই। সরকার একটা নতুন ধরনের রেশন কার্ড আনছে যেটা হচ্ছে গ্রিন রেশন কার্ড। তো এই গ্রিন রেশন কার্ড মেনলি কী হবে, আরও কম দামে মানুষকে যাতে যে রেশন সেটা প্রোভাইড করতে পারে তার জন্য সরকার এক্সট্রা একটা রেশন কার্ড আলাদা করেছে যেটা হচ্ছে গ্রিন রেশন কার্ড। আর এখানে আপনি প্রতি 1 টাকা কিলো দরে জিনিসপত্র পাবেন। অর্থাৎ চাল কিনলে 1 টাকা কিলো, চিনি কিনলে 1 টাকা কিলো, আটা কিনলে আপনি 1 টাকা কিলো পাবেন। তো এই ধরনের 1 টাকা কিলোর যে জিনিসপত্র সেটাই গ্রিন রেশন কার্ডে দেওয়া হবে। বাট মেক শিওর আপনাকে এর জন্য বিপিএল হতে হবে, এবং যারা বিপিএল শুধুমাত্র তাদের জন্যই এই সুবিধাটা করা হচ্ছে। এবং প্রতি ইউনিট পিছু এখানে 5 কেজি করে জিনিস দেওয়া হবে, অর্থাৎ এক একজনের মাথা পিছু 5 কেজি করে জিনিস পাবেন, এবং মানে 5 টাকাতে আপনার পুরো সারা সপ্তাহের বাজার হয়ে যাবে। যারা অ্যামাজন ইউজ করেন এবং ট্রেনে যাতায়াত করেন তাদের জন্য একটা বিরাট বড় সুখবর আছে। আমরা নর্মালি এখন যদি অনলাইনে টিকিট কাটি সেক্ষেত্রে আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট অথবা আমাদের যে ফোনে অ্যাপ ইউটিএস সেটা ইউজ করি। বাট এখন থেকে আপনার ফোনে যদি অ্যামাজন ইনস্টল থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনি অ্যামাজনের মাধ্যমে আপনাদের ট্রেনের টিকিট সেটা কাটতে পারবেন। ইভেন আপনি অনলাইনে পেমেন্ট করার জন্য যদি অ্যামাজন পে ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা বেনিফিট দেবে বা ছাড় দেবে। এবং আপনি যদি প্রথম যে ট্রেনের টিকিট বুক করবেন তাতে করে আপনাকে 10% ছাড় দেওয়া হবে আপ টু 100। এবং আপনি যদি অ্যামাজন প্রাইম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে 12% দেওয়া হবে, প্লাস অ্যামাজন পে ইউজ করলে আলাদাভাবে ক্যাশব্যাক দেওয়া হবে। তো এইভাবে কিন্তু অ্যামাজন আইআরসিটিসির সাথে কথা বলে নিয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ের সাথে, এবং তারা কিন্তু এখন থেকে অ্যামাজনে আপনাকে মানে রেলের টিকিট দেওয়ার সার্ভিসটা দেবে। এর আগে আপনারা সবাই জানতেন যে বাস এবং এয়ারওয়ের যে টিকিট, অর্থাৎ প্লেনের টিকিট আপনারা পেয়ে যেতেন অ্যামাজন থেকে, এখন ট্রেনের টিকিটটাও পেয়ে যাবেন। এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর ভিডিও দেখে যদি আপনার 1% লাভ হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। থ্যাংক ইউ সো মাচ ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।